আপনার বাড়ির জন্য সর্বোত্তম ক্ষমতা সম্পন্ন সিলিং ফ্যানের মাপ কিভাবে নির্ধারণ করবেন লিউমিনাস গৃহ বিশেষজ্ঞ। হ্যালো, আমার নাম রোহিত। আমি লিউমিনাস থেকে আপনার গৃহ বিশেষজ্ঞ ও পরামর্শদাতা। আজকালকার পাখাগুলি স্টাইলিশ এবং আধুনিক প্রযুক্তি সম্পন্ন হয়। সিলিং পাখা কিনতে হলে সবার আগে দরকার আপনি কোন সাইজের পাখা কিনবেন। সেই জন্য আপনার এটা জানা দরকার যে সিলিং ফ্যানের স্ট্যান্ডার্ড সাইজ কি হয়, আপনার ঘরের সাইজ কত। যদি আপনি ব্যালকনি বা বারান্দাতে ইনস্টল করতে চান তবে তার মাপ কত, সিলিংয়ের উচ্চতা কত, ছাদ উঁচু নিচু নেই তো, আর আপনি যেখানে পাখার হুক লাগাবেন তার কাছাকাছি কোনো দেয়াল বা বাধা নেই তো। আসুন আপনাকে এই সম্বন্ধে কিছু জরুরি তথ্য জানাই। পাখার সাইজ তার সুইপ দিয়ে জানা যায়। পাখা ঘোরার সময় যে বৃত্তাকার পথ তৈরি হয় তাকে সুইপ বলে। সিলিং ফ্যান অনেক রকম সুইপ সাইজে পাওয়া যায়। 600 mm মানে 24 ইঞ্চি, 900 mm মানে 36 ইঞ্চি, 1050 mm মানে 42 ইঞ্চি, 1200 mm মানে 48 ইঞ্চি, 1300 mm মানে 52 ইঞ্চি, 1400 mm মানে 56 ইঞ্চি, 1200 mm মানে 48 ইঞ্চিকে স্ট্যান্ডার্ড সাইজ মানা হয়। এবার আপনি ঘরের সাইজ দেখুন। দৈর্ঘ্য আর প্রস্থকে গুণ করে কত স্কোয়ার ফিট হচ্ছে দেখুন। আসুন এবার বিভিন্ন রুম সাইজের অনুসারে উপযুক্ত ফ্যান সাইজ বা সুইপ নির্ধারণ করতে সাহায্য করি। 50 ফিট থেকে কম ছোট বাথরুম, ইউটিলিটি রুম, ওয়াক ইন ক্যাবিনেট, সরু লম্বা ব্যালকনি, ছোট পুজোর ঘর, সরু লম্বা রান্নাঘর ইত্যাদি জায়গাতে 24 ইঞ্চি বা 36 ইঞ্চি সুইপের পাখা ব্যবহার করা হয়। 50 স্কোয়ার ফিট থেকে 75 স্কোয়ার ফিট বাথরুম, রান্নাঘর, স্টাডি রুম, সিঙ্গল বেডরুম, অফিস রুম, চওড়া ব্যালকনি আর পুজোর ঘর ইত্যাদি জায়গাতে 42 থেকে 48 ইঞ্চি সুইপযুক্ত পাখা লাগাতে হবে। দৈর্ঘ্য এবং প্রস্থের উপর নির্ভর করবে। 75 স্কোয়ার ফিট থেকে 175 স্কোয়ার ফিট বেডরুম, ডাইনিং রুম, লিভিং রুম, স্টুডিও ইত্যাদি জায়গায় 48 ইঞ্চি সুইপযুক্ত পাখা লাগাতে হবে। 175 স্কোয়ার ফিট থেকে 300 স্কোয়ার ফিট জায়গাতে 56 ইঞ্চি পাখা লাগাতে হবে। 12x20 ফিট ঘরে 48 ইঞ্চি দুটি পাখা লাগাতে হবে। যদি ঘর লম্বা এবং তার অনুপাত 1 অথবা 1.5 যেমন 10 ফিট বাই 25 ফিট হয় তবে দুটি পাখার দরকার। এল শেপ ড্রয়িং কাম ডাইনিং রুমের ক্ষেত্রে একই হবে। যদি বারান্দা বা ব্যালকনি লম্বা হয় তবে এক সাইজ বড় পাখা লাগাবেন। মনে রাখবে চওড়া যেন 8 বা 10 ফিটের বেশি না হয়। যদি ব্যালকনি চওড়া হয় তবে 24 বা 36 ইঞ্চির পাখা লাগাবেন। যদি আপনার ঘরের ছাদ 12 ফিটের থেকে উঁচু হয় তবে এক সাইজ বড় পাখা লাগানো উচিত। ডাউন রডের লেন্থ সিলিংয়ের উচ্চতার উপর নির্ভর করে। নিরাপত্তার জন্য পাখা ও মেঝের দূরত্ব 7 ফিট হওয়া উচিত, আর আদর্শ হওয়ার জন্য 7.5 ফিট দরকার, আর আদর্শ হওয়ার জন্য 7.5 ফিট দরকার। যদি আপনার ঘরের সিলিংয়ের হাইট 9.5 থেকে 10 ফিট হয় তবে স্ট্যান্ডার্ড ডাউন রড লাগান। যদি অধিক উচ্চতার ছাদ হয় তবে ব্লেড মেঝে থেকে 8.5 ফিট উপরে রাখা যেতে পারে। যদি ঘরে ফল সিলিং থাকে বা সিলিংয়ের উচ্চতা কম হয় তবে ছোট ডাউন রড লাগাতে হবে। মনে রাখবেন সঠিক এয়ারফ্লোয়ের জন্য সিলিং এবং ব্লেডের মধ্যে 9 থেকে 10 ইঞ্চ এয়ার স্পেস থাকা উচিত। এটাও খেয়াল রাখতে হবে ব্লেডের শেষ মাথা থেকে দেয়াল বা পার্টিশন যেন কম করে 30 ইঞ্চি দূর থাকে। যদি আপনি এই কথাগুলো মনে রাখেন তবে আপনার সিলিং ফ্যান সুন্দর হাওয়া দেবে এবং আপনার ঘর খুশির ঘরে পরিণত হবে। আরও বিশদে জানতে ওয়েবসাইট luminasindia.com ভিজিট করুন অথবা কল করুন 1860-500-3939 এই নম্বরে। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন এবং ভিডিও দেখতে থাকুন। স্টে টিউনড।